পায়ের শব্দ শুনছ ভানু? অতৃপ্তিময় আমার কণ্ঠস্বর এসে আজকে খোলা চুলের মেঘে আবার ডাকছি এতদিনের পর। ভোরের রং আবছা এ সময়, আমার সাজে ঘুম জড়িয়ে আসে। চাবির গোছে আঁচল মাটি ছোঁয়, আলগা বেশে বসি তোমার পাশে। মনে পড়ছে ভানু, সত্যি বলো, সেদিনও সেই প্রভাত শুরুর আগে আমার দিকে ছেলে মানুষ চোখে আমি তখন হেসে কপট রাগে। তুমি বোঝো না নতুন বউঠান, তোমায় ছাড়া আমি কেমন একা। তোমার কথায় দৃষ্টিপাত ভ্রম, কুঞ্জবনে সরব কুহুকেকা। এসব কথাই সবাই বলে বেশি, সবাইকে তো তুমি জানিয়েছ। তোমার প্রাণের মর্ম সহচরী, তোমরা যাকে অকালে হারিয়েছ। অকালে? ভানু, সত্যি বলো আজ, সেদিনও যদি আমি না সরতাম, সবাই যেন এটাই চাইছিল। তুমিও বোধহয় সুপ্ত মনস্কাম। যেদিন থেকে নিভৃত দেখা হলেও পালিয়ে গেছো নামিয়ে ওই মুখ। তারপর সেই কয়েকটা দিন বেঁচে দেখতে পেলাম এক রাজত্ব সুখ। সুখ তোমাদের পুরুষতন্ত্র সুখ। কথাটাই খুব ধাক্কা খেলে বুকে। আসলে আমার বক্ষ চলে যায় তোমাদের ওই ছদ্মবেশী সুখে। একদিন এক আকুল কিশোর ভানু আমার হাতে ঘুমিয়ে পড়েছিল। আমি ভেবেছি, আহা এ কত বোকা, শিশুর মতো চোখে তাকিয়েছিল। সেদিন আমার সবচেয়ে বড় ভুল, যে ভুল আমায় হ্যাচকা টানে আজ। আজ তোমার হেমাঙ্গিনী একা এসেছে ছেড়ে সকল লোকলাজ। আমার চোখে তাকাও ভানু সিংহ, প্রেমের সুধা স্নেহ খুঁজো না আর। আগুন শুধু ক্রোধের আগুন চোখে, দু চোখময় মত্ত হাহাকার। এ চোখে তুমি তখন পেয়েছিলে কবিতা লেখার প্রথম স্বীকৃতি। কদিন পরেই সে চোখে তুমি দেখো হতাশাময় নিঃস্ব বিকৃতি। আমার বয়স 20 পেরিয়ে গেলে অন্য হাওয়া লাগে তোমার গায়ে। আমাকে সবাই অপমানিত করে, তুমি হয়ে যাও রিক্ত নিরুপায়। তুমি আসলে খেলার সাথী চাও, তোমার বয়স 16 থমকে থাকে।
আজও তোমার পঞ্চদশী বালা উস্কে দিচ্ছে নবীন দুরাশাকে। কিন্তু শোনো আমার ভানুসিংহ, নিবিড় তুমি নিশ্চিত আমারই, কারণ তুমি জানো না এই আমি তোমার লেখা বদলে দিতে পারি। তোমার লেখা বদলে দিতে পারি। তোমার লেখা বদলে দিতে পারি।